আস্তে আস্তে আমি নিজেকে সরিয়ে নিলাম। তুমি একবার খোঁজও নিলে না। হয়তো এভাবেই সব হারিয়ে যাওয়ার কথা ছিল, সেটাই শেষে মেনে নিলাম। তারপর আর আমিও ফিরে তাকালাম না। শুধু মাঝে মাঝে ঘুম ধরা অতীতগুলো বলে দিয়ে যায়, এবার একটু নিজেকেও ভালোবাসতে শেখ। মানুষ আসে তো কেবল ছেড়ে যাওয়ার জন্যই। আসলে আমার সমস্যাটা কি ছিল জানো? যেটা তোমার কাছে অপশন বলে মনে হয়েছিল, সেটাই আমার কাছে ভালোবাসা বলে মনে হতো। তুমি তো তোমার মতো করে ভেবেছিলে, তাই কেউ হারিয়ে গেলে তোমার কোনো কষ্টও হয়নি। কি করে এত নিপুণভাবে নিজেকে তৈরি করলে বলো তো, যেখানে একটা মানুষের মূল্যটুকু বোঝার ক্ষমতা হারিয়ে ফেলেছ? প্রেম, ভালোবাসা, অভ্যাস, অভিমান, আসক্তি, এগুলোর কোনো মানে হয়তো তোমার কাছে নেই, কোনোদিনও ছিল না। তোমার হয়তো কথা বলার মানুষের অভাব ছিল না, কিন্তু জানো, আমার কাছে কেবল তুমিই ছিলে। তুমি বাদে আমি আর কাউকে রাখিনি। এভাবে হারিয়ে যাওয়াটা তোমার কাছে কিছুই না, সেটা আমি আজ বুঝতে পারি। অতীত বরাবর পুরনো স্মৃতিগুলোকে নেড়ে দেয়, কিন্তু তা থেকে কিভাবে বেরোনো যাবে সেটা বলে দেয় না কেউ। জানি এভাবেই জীবন চলবে। কোনো এক গভীর রাতে হয়তো আমার কথা মনে পড়বে তোমার, বা কোনো এক আড্ডার আসরে হয়তো আমার স্মৃতি মনে করে হাসাহাসি করবে। কি আর করা যাবে? কোনো এক সময় যারা ঈশ্বর মানত, তাদেরকে এই হাসির খোরাকে পরিণত করতে মুহূর্তও সময় লাগে না। কে বলতে পারে যে স্মৃতি আমার কাছে বেদনাদায়কটা তোমার কাছে হাসির মুহূর্ত মাত্র? কি নিখুঁতভাবে তোমরা ব্যবহার করতে জানো, নিজেকে খুশি রাখতে জানো। হয়তো একবারও ভাবো না তাদের কি হবে। ব্যাস, আর কি? জানি এভাবেই জীবন চলবে। যেভাবে একদিন হারিয়ে গিয়েছিলাম, সেভাবে আর কোনোদিন ফিরবো না তোমার ওই ভরা শহরে। আমার এই একাকিত্বের অন্ধকারের সঙ্গী আমি না হয় নিজেকেই বানালাম। সামনে যে অনেকটা পথ বাকি, যেতে হবে বহুদূর। তুমি খুশি থেকো, এই একটি মাত্র চাওয়া।